নমস্কার, আমি অমিত। প্রতিদিনের মতো আজও এসে গেছি আপনাদের প্রিয় চ্যানেল প্যারেন্টিং ইউটিউবার। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো দীর্ঘস্থায়ী কাশি কী কারণ আর কী বা তার নিরাময়। দীর্ঘস্থায়ী কাশি কী কারণ, কী বা তার নিরাময়, জেনে নিন বিশেষজ্ঞদের থেকে। ঘরে ঘরে কাশি, দীর্ঘস্থায়ী কাশিতে ওষ্ঠাগত প্রাণ। কেন পিছু ছাড়ছে না কাশি? জ্বর কমার পরে শুরু হচ্ছে শুকনো কাশি, কারো ক্ষেত্রে 1 থেকে 1.5 সপ্তাহে কমে যাচ্ছে, অধিকাংশ সময় 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হচ্ছে কাশি। কাশির সাথে বুকে ও গলায় ব্যথা অনেকেরই। হ্যাঁ, আজ জেনে নেব দীর্ঘস্থায়ী কাশির কারণ। 1. সংক্রমণের পর শ্বাসযন্ত্রে থেকে যাওয়া প্রদাহ। 2. সাইনাসে কফ জমে বিপত্তি। 3. বেড়ে চলা বায়ুদূষণে শ্বাসনালীর সমস্যা। 4. দুর্বল ইমিউনিটির ফলে সংক্রমণ। কি করবেন? 1. ইমিউনিটি বাড়ে এমন খাবার খান। 2. বাইরে বের হলে মাস্ক পরুন। হ্যাঁ, পাতলা 3 মাস্ক। 3. সকাল সন্ধ্যা বেরোনো এড়িয়ে চলুন। 4. 2 সপ্তাহের বেশি কাশি হলে ডাক্তারবাবুর পরামর্শ নিন। 5. জ্বর হলে তাপমাত্রা 2 ঘন্টা বাদে বাদে মেপে সেটা রেকর্ড করে রাখা এবং তার ওজন অনুযায়ী প্যারাসিটামলের ডোজ জেনে নিয়ে সেটি দেওয়া। শুধু প্যারাসিটামল দিলেই যে সাথে সাথে জ্বর কমবে তার কোনো মানে নেই। তার সাথে তাকে স্পঞ্জিং করা, মানে হলো কপাল থেকে পা অবধি মুছে দেওয়া। এটা টানা 30 মিনিট করা, আবার 30 মিনিট গ্যাপ দেওয়া, যতক্ষণ না পর্যন্ত জ্বর 100-র নিচে নামছে। 4 থেকে 6 ঘন্টা বাদ আবার প্যারাসিটামল দিতে পারেন। 6. ডিহাইড্রেশন যেন না হয়ে যায় সেই জন্য ওআরএস দেওয়া। আজকের পর্বটি শেষ করছি। এরকম আরও নতুন নতুন প্যারেন্টিং টিপস পেতে হলে ফলো করুন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজ। থ্যাংক ইউ।